आज श्रीमद् भगवद गीतार द्वादश अध्याय भक्ति योग पाठ करछि। अर्जुन कहिलेन, एरूपे सतत युक्त करे तब उपासना जेई भक्तगण अक्षर अव्यक्ते आर पूजे जारा जोगोबित काहारा उत्तम। अर्जुन बोलेन, एई भावे भगवाने तद्गत चित्त हुए जे सब भक्त तुम्हाके उपासना करें और जारा अक्षर अव्यक्त ब्रह्मेर ध्यान जोगे उपासना करें तादेर मध्ये कारा श्रेष्ठ जोगी। भगवान कहिलेन, आमाते निविशे मन नित्य युक्त करे जारा उपासना मम परम श्रद्धार सह धनंजय मम मते तारा युक्ततम। श्री भगवान बोलेन, जारा आमाते समस्त मन आविष्ट करे नित्य जोगयुक्त ओ मदगत चित्त हुए नित्य परम श्रद्धार संगे आमार उपासना करें आमार मते ताराई श्रेष्ठ जोगी। अक्षरे पूजोए जारा अनिर्देश्य चिंतातीत सर्वत्र गामी अव्यक्त ध्रुव स्थिर कूटस्थित जारा इंद्रियातीत अनिर्वचनीय अव्यक्त सर्वव्यापी अचिंतनीय सबकिछुर मूले अवस्थित अविचल और नित्य ब्रह्म के उपासना करें ताराओ श्रेष्ठ योगी। संयमी इंद्रियगण समबुद्धि समुदाय सर्वभूत हिते रत ताराई आमाके पाए जारा समत्व बुद्धि सम्पन्न एवं समस्त इंद्रियगण के संयत करे समस्त जीवेर हित साधने निजुक्त थाकेन ताराई आमाके पान। अर्थात जारा समस्त भेद ज्ञान वर्जित हुए सकल जीव के समान ज्ञान करे निष्काम भावे सकलेर हित बा कल्याण साधने रत थाकेन ताराई ईश्वरेर श्रेष्ठ उपासना करें कारण ई ईश्वर सर्वभूतेर अंतरे बहु धावि विभक्त हुए विराज करें। अव्यक्ते आसक्तदेर क्लेश समधिकतर दुःखेते अव्यक्त गति पाय देहधारी नर जारा अव्यक्त निर्गुण ब्रह्मे आसक्त हुए तार उपासना करें तादेर बेशी क्लेश बा कष्ट भोग करते हैं कारण देहधारीर पक्षे देहाभिमान त्याग करे निर्गुण ब्रह्मेर उपासना अतिशय कष्टकर। अर्थात सब देहधारी मानुष ईश्वर के व्यक्त और साकार रूपे पेते चाय एवं जखनी तारा निर्गुण अव्यक्त ब्रह्मे ध्यान करते जान तखनी तादेर देहाभिमानेर जन्नो तादेर ध्यान नेत्रे देहधारी एक साकार रूप फुटे उठते चाय। मत पड़ो आमाते जारा सर्वकर्म करी दान अनन्य जोगेते करे मम उपासना ध्यान किन्तु जारा सतत मतपरायण हुए आमाते सर्वकर्म त्याग करे आमाके अनन्य चित्ते ध्यान करते करते आमार उपासना करें ताराई श्रेष्ठ योगी। आमाते अर्पित चित्त ताहादेरे करि पार अचिरेते मृत्युजुक्त संसारेर पाराबार। हे पार्थ, जेसब भक्त योगीदेर चिंता चेतना सब आमातेई आविष्ट थाके एकान्त भावे आमी तादेर मृत्युमय संसार समुद्र होते उद्धार करे थाकि। आमाते स्थापह मन करो बुद्धि निवेशित देहान्ते आमाते बास पाइबे तबे निश्चित। तुमि तोमार मन स्थिर करो तोमार बुद्धि आमातेई निविष्ट करो ताहले देहान्ते परलोके गियेओ तुमि जे आमाके पाबे से विषय कोनो संशय नेई। आमाते स्थापित स्थिरचित्त जदि नाहि हय पाइते अभ्यास जोगे इच्छा करो धनंजय। हे धनंजय, जदि आमाते तोमार चित्त समाहित करते ना पारो मन आमार चिंताय स्थिर ओ अबिचल रखते ना पारो ताहले अभ्यास जोगेर द्वारा आमाके
পেতে চেষ্টা করো। অভ্যাসে অশক্ত যদি হও মত কর্ম পর, করি কর্ম মমতরে পাবে সিদ্ধি বীরবর। আবার অভ্যাস যোগেও যদি সমর্থ না হও, তাহলে আমার প্রীতি উৎপাদনের জন্য কর্ম করছো এই রূপ মনে করবে। আমার প্রীতির জন্য কর্ম করলেও সিদ্ধি লাভ করতে পারবে। তাতেও অশক্ত যদি কর মম যোগাশ্রয়, যথাত্তা হইয়া ত্যাগ কর কর্ম ফলাশয়। আর তাও যদি করতে না পারো, তাহলে আমাতে যোগযুক্ত হয়ে চিত্ত স্থির করে সকল কর্মের ফল ত্যাগ কর। অভ্যাস হইতে জ্ঞান, জ্ঞান হতে ধ্যান শ্রেয়, ধ্যান হতে ফল ত্যাগ, ত্যাগে শান্তি। হে কুন্তেয়, অভ্যাস যোগ অপেক্ষা জ্ঞান শ্রেষ্ঠ, জ্ঞান অপেক্ষা ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান অপেক্ষা কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, এবং ত্যাগেই অনন্ত শান্তি লাভ করা যায়। সর্বভূতে দেশহীন মৈত্র সকরুণ প্রাণ, নির্মম নিরহংকার দুঃখ সুখ সমজ্ঞান। যিনি সর্বজীবে দেশ বা হিংসা শূন্য, সকলের প্রতি মৈত্রী বা বন্ধু ভাবাপন্ন, যিনি মমত্ব বুদ্ধিহীন অর্থাৎ স্বার্থ লেশহীন ও অহংকার শূন্য, যিনি সুখে দুঃখে সমত্ব চিত্ত হয়ে অর্থাৎ সুখ দুঃখকে সমান জ্ঞান করে এবং ক্ষমাশীল, তিনি পরম ভক্ত। খমি সদাতুষ্ট যোগী দৃঢ়বতী জিতেন্দ্রিয়, মদর্পিত মম বুদ্ধি যে ভক্ত সে মম প্রিয়। যে যোগী সতত সন্তুষ্ট সবকিছুতে, ঈশ্বর বিশ্বাস ও আত্মবিশ্বাস যা দৃঢ়, যার মন ও বুদ্ধি আমাতেই সমর্পিত, সেই যোগী আমার ভক্ত, তিনি আমার প্রিয়। না দেয় উদ্বেগ লোকে নহে যে উদ্বেগ জনীয়, হর্ষ ক্রোধ ভয়োদ্বেগ মুক্ত যে সে মম প্রিয়। যার দ্বারা কেউ উদ্বিগ্ন হয় না, আবার অন্য কেউ যাকে উদ্বিগ্ন করতে পারে না, যিনি আনন্দ ক্রোধ ভয় ও উদ্বেগ হতে সম্পূর্ণ মুক্ত, তিনিই আমার প্রিয়। সুচি দক্ষ উদাসীন বিগত ব্যথা নিষ্পৃহ, সর্বারম্ভ পরিত্যাগী মদভক্ত সে মম প্রিয়। যিনি কোনো কিছুর অপেক্ষা করেন না বা কোনো কিছুর আকাঙ্ক্ষা করেন না, যার চিত্ত পবিত্র ও চিরশুদ্ধ, এবং যিনি সব বিষয়ে দক্ষ, যিনি উদাসীন এবং একেবারে দুঃখ বেদনাহীন, যিনি কোনো কাজ আরম্ভ করতে গিয়ে ব্যস্ত হন না, সেই ভক্তই আমার প্রিয়। নাহি হর্ষ দেশ যার, নাহি শোক বাঞ্ছনীয়, শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান মম প্রিয়। যিনি কোনো কিছুতে কারো প্রতি কোনো দ্বেষ বা হিংসার ভাব পোষণ করেন না, যিনি কোনো কিছুর জন্য অনুশোচনা করেন না, কোনো কিছু পাবার আকাঙ্ক্ষা করেন না, যিনি শুভ অশুভ চিন্তা একেবারে দূরীভূত করেছেন, সেই ভক্তই আমার প্রিয়। শত্রু মিত্রে সমজ্ঞান তথা মান অপমান, অনাসক্ত শীতে উষ্ণে সুখে দুঃখে সমজ্ঞান। যিনি শত্রু মিত্র ও মান অপমানকে সমান জ্ঞান করেন, যিনি শীত গ্রীষ্ম ও সুখে দুঃখে অবিচলিত, যার মনে কোনো কিছুর প্রতি আসক্তি বা কামনা নেই, সেই ভক্তই আমার প্রিয়। তুল্য নিন্দা স্তুতি মৌনী স্বল্পে তুষ্ট শূন্য গৃহ, স্থিরমতি ভক্তিমান সেই নর মম প্রিয়। যিনি নিন্দা ও প্রশংসাকে সমান জ্ঞান করেন, অর্থাৎ এই দুটি সমতুল্য যাঁর কাছে, সাধ্যমতো চেষ্টাতে লব্ধ যে কোনো বস্তুতেই যিনি সন্তুষ্ট, যার বুদ্ধি স্থির, সেই ভক্তিমান ব্যক্তি আমার প্রিয়। এই রূপ ধর্মামৃত যাহাদের ভজনীয়, শ্রদ্ধাযুক্ত মতপর তারা মম অতি প্রিয়। ইতি ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায়। যারা মদগত চিত্ত বা মতপরায়ণ হয়ে শ্রদ্ধার সঙ্গে এই অমৃত সমান ধর্মের অনুষ্ঠান করে, আমার উপাসনা করেন, সেই ভক্তরাই আমার প্রিয়। ইতি ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত।
এবার গীতা মাহাত্ম্য পাঠ করছি। ঋষি বললেন, হে সুত, প্রাচীনকালে মহামুনি ব্যাস নারায়ণ ক্ষেত্রে বসে আপনার কাছে যে গীতা মাহাত্ম্য বর্ণনা করেছিলেন, দয়া করে আপনি তা আমাকে বলুন। সুত বললেন, আপনি যে মঙ্গলময় গুহতম বিষয় জিজ্ঞাসা করলেন, সেই উত্তম গীতা মাহাত্ম্য বর্ণনা করার সাধ্য কার আছে? এই গুহ বিষয় একমাত্র শ্রীকৃষ্ণই সম্যক জানেন। এছাড়া অর্জুন, ব্যাসদেব, সুখদেব, যাজ্ঞবল্ক, মিথিলা রাজ জনও কিছু কিছু জানেন। অন্যেরা কানে শুনে এ বিষয়ে কিছু কিছু কীর্তন করেন। আমি ব্যাসদেবের মুখে যা শুনেছি তার কিছু এখানে বলবো। সমস্ত উপনিষদ গীতাস্বরূপ, শ্রীকৃষ্ণ দহনকর্তা, অর্জুন হলেন তার বৎস আর অমৃত, গীতাশাস্ত্র হল দুগ্ধ। অর্জুনের সারথি পদে প্রতিষ্ঠিত হয়ে শ্রীকৃষ্ণ ত্রিলোকের উপকারার্থে এই গীতারূপ অমৃত দান করেছিলেন। সেই শ্রীকৃষ্ণরূপ পরম ব্রহ্মকে প্রণাম করি। দুস্তর সংসার রূপ সাগর পার হতে যে ব্যক্তি ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকা নিয়ে অনায়াসে তা পার হতে পারেন। যে ব্যক্তি বারবার অভ্যাস যোগের দ্বারা গীতা জ্ঞান লাভ না করে মোক্ষ লাভের ইচ্ছা করে, সেই মূঢ় ব্যক্তি বালকের মতো হাস্যাস্পদ হয়। যারা দিন রাত গীতা পাঠ বা শ্রবণ করেন তারা মানুষ নন, তারা যে দেবতা সে বিষয়ে কোনো সন্দেহ নেই। গীতা জ্ঞানের সাহায্যে শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে ভক্তিতত্ত্বের সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্ব জ্ঞান সব বিস্তারে বলেছেন। গীতার অষ্টাদশ অধ্যায় রূপ সোপানগুলি ভক্তি ও মুক্তির দ্বারা গঠিত। এই সব সোপান অবলম্বন করে প্রেম, ভক্তি প্রভৃতি কর্ম সকল একে একে উপরে উঠে চিত্তশুদ্ধি ঘটিয়ে থাকে। সাধু ব্যক্তিরা গীতারূপ পবিত্র জলাশয়ে স্নান করলে সংসারের সব পাপ দূর হয়, কিন্তু যারা শ্রদ্ধাহীন তাদের পক্ষে হস্তি স্নানের মতো গীতা পাঠ বৃথা হয়ে থাকে। যে ব্যক্তি গীতার পঠন পাঠন জানে না সে ব্যক্তি নরলোকে যে কর্ম করে তা বৃথা হয়। সুতরাং যে ব্যক্তি গীতা মাহাত্ম্য জানে না তার থেকে অধম আর কেউ নেই। তার মানব দেহ জ্ঞান বিজ্ঞান ও বংশ মর্যাদায় ধিক। যে গীতার অর্থ জানে না তার থেকে অধম আর কেউ নেই। তার দেহের স্বাস্থ্য, ধন, ঐশ্বর্য, গুণশীল ও গৃহাশ্রমে ধিক। যে গীতাশাস্ত্র জানে না তার থেকে অধম আর কেউ হতে পারে না। তার প্রারব্ধ অর্থাৎ পূর্বে লব্ধ সব বিষয়, প্রতিষ্ঠা, পূজা, দান, মান সম্মান ও মহত্বে ধিক। যার গীতাশাস্ত্রে মতি নেই তার সবই নিষ্ফল, পণ্ডিতরা একথাই বলে থাকেন। তার জ্ঞানদাতা গুরুকে ধিক, তার ব্রত, নিষ্ঠা, তপস্যা ও সুনামেও ধিক। গীতার অর্থ যে বোঝে না তার থেকে অধম জন আর কেউ নেই। যে জ্ঞান গীতাসম্মত নয় তা আসুর জ্ঞান বলে জানবে। সে জ্ঞান বৃথা, ধর্মশূন্য এবং তা বেদ বেদান্তে গর্হিত হিসাবে নিন্দিত হয়েছে। ধর্মময়ী গীতা সর্বজ্ঞানের কারণ স্বরূপ। গীতা সকল শাস্ত্রের সার ও অতি পবিত্র, তাই শ্রেষ্ঠ। যিনি হরিবাসরে ও বিষ্ণুর পর্বদিনে গীতা পাঠ করেন অথবা নিদ্রায় জাগরণে চলতে চলতে বা দাঁড়িয়ে থেকে যে কোনো অবস্থাতে গীতা পাঠ করেন, শত্রুরা তাঁর কোনো ক্ষতি করতে পারে না। যিনি শালগ্রাম শিলায়, দেবালয়, শিবালয়, তীর্থে বা নদী তীরে গীতা পাঠ করেন তাঁর অবশ্যই সৌভাগ্য লাভ হয়। গীতা পাঠ করলে দেবকী নন্দন শ্রীকৃষ্ণ যেমন তুষ্ট হন, বেদ পাঠ, দান, যজ্ঞ, তীর্থভ্রমণ ও ব্রতানুষ্ঠানের দ্বারা তেমন তুষ্ট হন না। যিনি ভক্তিভাবযুক্ত চিত্তে গীতা পাঠ করেন তাঁর বেদ, পুরাণ প্রভৃতি সকল শাস্ত্রই পাঠ করা হয়ে থাকে। যিনি যোগস্থানে, সিদ্ধপীঠে, শিলা বিগ্রহময় কোনো দেবস্থানে, সৎ সভায়, যজ্ঞকালে ও হরিভক্তদের কাছে গীতা পাঠ করেন তিনি পরম সিদ্ধি লাভ করে থাকেন। যিনি প্রতিদিন গীতা পাঠ অথবা শ্রবণ করেন তাঁর দক্ষিণাসহ অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যিনি গীতার পরম অর্থ শ্রবণ করেন বা কীর্তন করেন বা অপরকে শোনান তিনি পরম পদ লাভ করে থাকেন। যিনি শাস্ত্রবিধি অনুসারে ভক্তি ও যত্ন সহকারে গীতা গ্রন্থ অপরকে দান করেন তাঁর ভার্যা প্রিয়তমা হয়। তিনি যশ, সৌভাগ্য, স্বাস্থ্য লাভ করেন এবং স্ত্রীর প্রিয় হয়ে পরম সুখ লাভ করেন। যে গৃহে গীতার অর্চনা হয় সেই গৃহে অভিচার বা অভিশাপজনিত দুঃখ কষ্ট থাকতে পারে না।
সেই গৃহে ত্রিতাপজনিত দুঃখ বা কোনো ব্যাধি প্রবেশ করতে পারে না এবং সেখানে সাপ পাপ দুর্গতি বা নরক ভয় কিছু থাকে না। সেই গৃহীর দেহে বিস্ফোটকাদি বা ফোঁড়া কখনো হয় না। তিনি কৃষ্ণ পদে অনন্যা ভক্তি ও সাম্য ভাব লাভ করেন। পূর্ব জন্মার্জিত কর্মফলের অধীন হওয়া সত্ত্বেও গীতাভ্যাসরত ব্যক্তির সকল জীবের সঙ্গে সখ্যতা জন্মে। যে ব্যক্তি গীতা অধ্যয়ন করেন তিনি সমস্ত কর্মের বন্ধন হতে মুক্ত ও সুখী হন। তিনি মহাপাপ করলেও পদ্ম পাতার গায়ে যেমন জল লাগে না তেমনই সে পাপ তাকে স্পর্শ করতে পারে না। নিত্য গীতা পাঠ করলে অনাচার বা নিষিদ্ধ কাজজনিত পাপ ভক্ষ অভক্ষজাত ও স্পর্শ অস্পর্শজাত পাপ বিনষ্ট হয়। ইন্দ্রিয় দ্বারা জ্ঞানাজ্ঞানকৃত যে পাপ তাও নিত্য গীতা পাঠে বিনষ্ট হয়। যে ব্যক্তি যেখানে সেখানে ভোজন করে যেখানে সেখানে দান গ্রহণ করে নিত্য গীতা পাঠ করলে সে কোন পাপে লিপ্ত বা জড়িত হয় না। এই ধরনের ব্যক্তি যদি বিধি বহির্ভূত উপায় রত্নপূর্ণ পৃথিবীও গ্রহণ করে তাহলেও সে যদি নিত্য গীতা পাঠ করে তাহলে সে সব পাপ হতে মুক্ত হয়ে স্ফটিকের মতো উজ্জ্বল ও শুচি শুভ্র হয়। যার অন্তঃকরণ সর্বদা গীতার প্রতি অনুরক্ত থাকে তিনি সাত্ত্বিক জপকারী ক্রিয়াবান ও পণ্ডিত হন। তিনি দর্শনীয় বা সুদর্শন ধনবান যোগী গুণবান যাজ্ঞিক ও যাজক হন এবং সব বেদের অর্থ বুঝতে পারেন। যেখানে গীতা পুস্তক থাকে এবং নিত্য পাঠ হয় সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করে। যেখানে গীতা পাঠ হয় সেখানকার সব মানুষের দেহে ইহজীবনে এবং তাদের মৃত্যুর পরেও সকল দেবতা ঋষি ও যোগীরা বাস করে তাদের রক্ষা করে চলেন। যেখানে গীতা পাঠ করা হয় সেখানে নারদ ধ্রুব প্রভৃতি ভক্তদের সঙ্গে বালক কৃষ্ণরূপী গোপাল বিরাজ করে সকল কাজে সহায়তা করেন। যেখানে গীতার বিষয়ে আলোচনা ও পঠন পাঠন হয় সেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে রাধার সঙ্গে আনন্দে ক্রীড়া করে থাকেন। শ্রী ভগবান বলেছেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, আমার সার পদার্থ, গীতা আমার শ্রেষ্ঠ জ্ঞান এবং গীতাই আমার অব্যয় জ্ঞান। গীতা আমার উত্তম বাসস্থান, গীতা আমার পরম পদ, গীতা আমার পরম সত্য, গীতাই আমার পরম গুরু। গীতাই আমার আশ্রয়স্থল, গীতাই আমার পরম গৃহ, গীতা জ্ঞানের সাহায্যেই আমি ত্রিভুবন পালন করে থাকি। গীতা যে আমার ব্রহ্মরূপিণী শ্রেষ্ঠ বিদ্যা সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই গীতা অর্ধমাত্রা ও অনির্বাচ্য পদার্থিকা। গীতার গুহ নামগুলি আমি তোমায় বলবো তা শোনো। এই নামগুলি কীর্তন করলে তৎক্ষণাৎ সব পাপ দূর হয়ে যায়। গীতা গঙ্গা সাবিত্রী সীতা সন্ধ্যা পবিত্রতা ব্রহ্মা বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি বাহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা ও তত্ত্বার্থ জ্ঞান ও মঞ্জুরি। যে ব্যক্তি গীতার এই নামগুলি চিত্ত স্থির করে একাগ্রভাবে জপ করেন তিনি জ্ঞান যোগে সিদ্ধি লাভ করেন, অর্থাৎ পরম জ্ঞান লাভ করেন এবং পরে পরম পদ লাভ করেন। সম্পূর্ণ গীতা পাঠ করতে না পারলেও যদি তার অর্ধাংশ পাঠ করা হয় তাহলে গোদানজনিত পুণ্য লাভ হয়, এ বিষয়ে কোনো সংশয় নেই। গীতার তিন ভাগের এক ভাগ পাঠ করলে সে ব্যক্তির সোমযজ্ঞের ফল লাভ হয় এবং ছয় ভাগের এক ভাগ পাঠ করলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। যিনি প্রতিদিন গীতা দুই অধ্যায় পাঠ করেন তিনি ইন্দ্রলোকে গমন করে এক কল্পকাল সেখানে অবশ্যই বাস করেন। যিনি প্রতিদিন গীতার একটি করে অধ্যায় ভক্তি সহকারে পাঠ করেন তিনি রুদ্রলোক বা শিবলোকে গমন করে শিবের অনুচর হয়ে বহুকাল বাস করেন। যিনি প্রতিদিন গীতার অর্ধ অধ্যায় বা চারি ভাগের এক ভাগ পাঠ করেন তিনি সূর্যলোকে গমন করে সেখানে শত মন্বন্তর কাল বাস করেন। যিনি প্রতিদিন গীতার দশটি বা সাতটি বা পাঁচটি বা তিনটি বা দুটি শ্লোকও পাঠ করেন তিনি চন্দ্রলোকে গমন করে সেখানে অযুত বৎসর বাস করেন। যিনি গীতার অর্ধেক একের চার ভাগ বা একটি শ্লোকও স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি পরম পদ বা ব্রহ্ম পদ লাভ করে থাকেন। মৃত্যুকালে যিনি গীতার অর্থ পাঠ বা শ্রবণ করেন তিনি মহাপাপী হলেও মুক্তির অধিকারী হন।
যিনি গীতা গ্রন্থ সঙ্গে করে প্রাণ ত্যাগ করেন, তিনি বৈকুণ্ঠ লোকে গমন করে বিষ্ণুর সঙ্গে কল্পকাল পরমানন্দে বাস করেন। যিনি গীতার একটি অধ্যায় সঙ্গে নিয়ে দেহ ত্যাগ করেন, তিনি পুনরায় মানব জন্ম গ্রহণ করে গীতাভ্যাস করে মুক্তি লাভ করেন। গীতা এই শব্দ উচ্চারণ করতে করতে যার মৃত্যু হয় তার আত্মার সদ্গতি হয়। গীতা পাঠ করে যে কাজ করা হয় সে কাজ নির্দোষ ও পূর্ণতা প্রাপ্ত হয়। পূর্বপুরুষদের শ্রাদ্ধকালে গীতা পাঠ করলে তাঁদের আত্মা যা অতিশয় সন্তুষ্ট হয়ে নরক হতে উদ্ধার পেয়ে স্বর্গলোকে গমন করে। গীতা পাঠের ফলে পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং শ্রাদ্ধ বাসরে পুত্রগণকে আশীর্বাদ করতে করতে পিতৃলোকে চলে যান। যিনি গীতা পুস্তকের সঙ্গে ধেনুপুচ্ছ বা চামর দান করেন তাঁর সেই দিনের মনের বাসনা পূর্ণ হয়। যিনি ব্রাহ্মণকে সোনার সঙ্গে গীতা দান করেন তাঁর আর পুনর্জন্ম হয় না। যিনি 100 গীতা পুস্তক দান করেন তিনি ব্রহ্মলোকে গমন করেন এবং তাঁকে পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। গীতা দানের ফলে দাতা সপ্তকল্পকাল পর্যন্ত বিষ্ণুলোকে বিষ্ণুর সঙ্গে আনন্দে বাস করেন। যিনি গীতার অর্থ বা ব্যাখ্যা সব শুনে গীতা পুস্তক দান করেন ভগবান তাঁর প্রতি সন্তুষ্ট হয়ে তাঁর মনের সকল বাসনা পূর্ণ করেন। যিনি 4 বর্ণের কোন একটিতে জন্মগ্রহণ করে মনুষ্য দেহ ধারণ করে গীতা পাঠ বা শ্রবণ করেন না, তিনি হাতের মধ্যে অমৃত পেয়েও তা ত্যাগ করে বিষ ভক্ষণ করেন। সংসার দুঃখে পীড়িত ব্যক্তি গীতার জ্ঞানরূপ অমৃত পান করে ভক্তি লাভ করেন এবং সুখী হন। গীতাকে আশ্রয় করে জনকাদি বহু রাজা সব পাপ হতে মুক্ত হয়ে পরম পদ লাভ করেছেন। গীতার জ্ঞানে উচ্চ নীচ কোনো ভেদ নেই, এ জ্ঞান সমগ্র জ্ঞানের সমান, এ জ্ঞান ব্রহ্ম জ্ঞানেরই সমান। যিনি অভিমান বা গর্বের সঙ্গে গীতার নিন্দা করেন তিনি প্রলয়কাল পর্যন্ত ঘোর নরকে বাস করেন। অহংকারের বশবর্তী হয়ে যে মূঢ় ব্যক্তি গীতা মানে না সে কল্পকাল শেষ না হওয়া পর্যন্ত কুম্ভী পাক নরকে পচে মরে। যখন যেখানে গীতা পাঠ হয় তখন যদি সেখান থেকে কোনো ব্যক্তি তা না শোনে তাহলে সে বহু জন্ম সুকর্জনী প্রাপ্ত হয়। যে ব্যক্তি গীতা গ্রন্থ চুরি করে নিজের ঘরে রাখে তার সব কর্মফলই বৃথা হয় এবং গীতা পাঠেও কোনো ফল হয় না। যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করে পারমার্থিকভাবে বিভোর হন না, প্রমত্ত বা কাণ্ড জ্ঞানহীন ব্যক্তির পরিশ্রমের মতো তার এ জগতে কোনো কর্মেরই ফল হয় না। গীতা পাঠ শ্রবণ করে পরমাত্মার প্রীতির জন্য স্বর্ণ ভোজ্য পট্টবস্ত্র গীতা গ্রন্থ দান করবে। যিনি গীতা পাঠ করেন তাকে বস্ত্রাদি সহ নানা রকমের ভোজ্য দ্রব্য দ্বারা পূজা করলে ভগবান তাতেই সন্তুষ্ট হন। সুতমুনি বললেন, এই অতি পুরাতন গীতা মাহাত্ম ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে বলেছিলেন। যিনি গীতা পাঠ শেষে এই মাহাত্ম পাঠ করেন তিনি যথাযথ জ্ঞান লাভ করেন। গীতা পাঠ করার পর যিনি গীতা মাহাত্ম পাঠ করেন না তাঁর গীতা পাঠের ফল বৃথা হয়। যিনি গীতা পাঠ করে তাঁর সঙ্গে গীতা মাহাত্ম পাঠ করেন অথবা শ্রদ্ধার সঙ্গে এই পাঠ শ্রবণ করেন তিনি পরম গতি লাভ করেন। যিনি গীতার ব্যাখ্যা শ্রবণ করার পর গীতা মাহাত্ম শ্রবণ করেন তাঁর পুণ্য ফল ত্রিলোকে সর্বসুখের কারণ হয়ে থাকে। ইতি বৈষ্ণবীয় তন্ত্র সারক্ত গীতা মাহাত্ম সমাপ্ত।